হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস দেখুন, আমার হাতে একটি ডিংলিং হেয়ার ট্রিমার। এটা মডেল নাম্বার হচ্ছে RF607। ট্রিমারটি কিন্তু অনেক ভালো, চায়না হতে পারে। কিন্তু এই ট্রিমারটি আজকে আমরা পুরা দিন চার্জে দিয়েছি। চার্জে দিলে কিন্তু এখানে এলইডি আসে, কিন্তু ট্রিমারটি আমাদের চলতেছে না। তো আমরা দেখব কী সমস্যা। সঙ্গে থাকবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকুন, থ্যাংক ইউ। তো গাইস, আমরা প্রথমেই এই যে ট্রিমারের ব্যাক সাইডটা আমরা খুলে নেব। এটা কী সমস্যা দেখব। যদি ব্যাটারি সমস্যা হয়, ব্যাটারি আমরা চেঞ্জ করব। তারপরে এই যে সুইচটা আছে, এই সুইচটা কিন্তু আপনারা এখানে খুলে নেবেন, এই বাটনটা খুলে নেবেন। এবার এই যে এখানে লক আছে, লকগুলা খুলে নেবেন। এই যে লকটা খুলে নিয়ে সামনের দিকে এটা চলে আসবে। দেখেন, এদিকে ধাক্কা দিলে কিন্তু এদিকে ওদিকে বাইরে চলে আসবে। এটা খুলে নিলাম। আমরা এই সুইচটা খুলে নেব এবং কি পুরা মোটরটা খুলে নিয়ে আমরা বোর্ড চেক করব এবং কি এটা ব্যাটারিটাও চেক করব। আমরা দেখব কি সমস্যা। তো আমার কাছে লাগতেছে গাইস, এটার এই যে ট্রিমারের এখানে যখন এলইডি আসতেছে, সেই জন্য আমি বলতেছি এই যে এই বোর্ডের যে এখানে আপনারা দেখেন, এখানে ডাইওয়াট আছে, 3টা রেজিস্টার আছে। এগুলো কিন্তু নষ্ট হয় না কখনো। নষ্ট হলে হবে এটা ব্যাটারি। তো প্রথমেই আমরা কি করব, আমরা যে এই যে ব্যাটারিটা আছে, আমরা ব্যাটারিটা চেক করে নেব। দেখুন এভাবে আমরা দেখেন এই ব্যাটারিটা আসতেছে 1.10। তার মানে এই ব্যাটারিটা ভালো না। তো আমরা কি করব, আমরা একটা ভালো ব্যাটারি এবার চেক করব। এই ব্যাটারিটা দেখেন, আমি নতুন ব্যাটারি দেখেন 1.22 দেখাইতেছে। তার মানে এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু ভালো। আমাদের মেশিনের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু ভালো না। যদি ব্যাটারি চার্জও না থাকে, তারপরে কিন্তু 1.22 এবং কি 24 এখানে রিডিং আসবে। তার মানে এটা ভালো, এটা কিন্তু ভালো না। এবার কি করব, আমরা এটা ব্যাটারি চেঞ্জ করব। ব্যাটারি চেঞ্জ করলেই আমাদের ট্রিমারটা চলবে, আমরা যতটুকু বুঝতেছি। তো আমরা প্রথমে এই ব্যাটারিটা আমরা খুলে নেব। খুলে নিয়ে শোল্ডার দিয়ে আমরা খুলে নেব। খুলে নিয়ে আমরা এই ব্যাটারিটা আমরা ডালবো, নতুন ব্যাটারিটা ঢেলে আমরা চেক করব এটা চলে কি না, এবং কি অবশ্যই চলবে। তো দেখুন আমাদের, আমি আরেকটা কথা বলে রাখি গাইস, দেখুন আমার হাতে দুটি ব্যাটারি। তো আমার এক ফ্রেন্ড আমার কমেন্ট করছিলেন, মানে এই ধরনের ট্রিমারের কত এম্পিয়ার ব্যাটারি লাগে। তো আমরা যে ট্রিমার থেকে ব্যাটারিটা খুলেছি, এটা কিন্তু 1 এম্পিয়ার। এখানে দেখেন 1000-এ কিন্তু 1 এম্পিয়ার হয়। 1000 mAh যেটা, এটা মানে 1 এম্পিয়ার। আর আমি মার্কেট দিয়ে নিয়ে আসছি 2300। 2300 কিন্তু 2 এম্পিয়ারের বেশি হয়। যেমন 2 এম্পিয়ার 300 মিলি। তো 1000 মিলি হয় আপনার 1 এম্পিয়ার। যেমন আমার এটা কিন্তু 1000 মিলি। এম যেটা আছে এটা কিন্তু মিলি বোঝায়। আর এ যেটা, এটা হচ্ছে আপনার এম্পিয়ার। আর এই যে এইচ যেটা, এটা মানে আওয়ার। আওয়ার মানে ঘন্টা। তো এখানে এম্পিয়ারের যে সম্পর্কটা আমি আপনাদের বলতেছি। যেমন 1 এম্পিয়ার ব্যাটারি আর আমি আনছি 2 এম্পিয়ার, এক্সাম্পল 2 এম্পিয়ার ব্যাটারি নিয়ে আসছি আমি। তো এটা এই টিমারে বসাইলে, যেমন অরিজিনাল যে আমাদের 1 এম্পিয়ারে চলতো আপনার টিমারটি 1 ঘন্টা, আমি আনছি 2 এম্পিয়ার, আমার এখন টিমারটা চলবে 2 ঘন্টা। এটাই মানে বোঝায় এম্পিয়ার মানেটা কি। আশা করি বুঝতে পারতেছেন। তো গাইস, আপনারা যদি আনেন মার্কেট থেকে 1.2 ভোল্ট আনবেন এবং কি এই যে এম্পিয়ার, 1 এম্পিয়ারের উপরে নিয়ে আসেন। দেখবেন আপনি ব্যাটারি আছে মার্কেটে 1200 আছে, 1600 আছে, 2000 আছে, তারপরে 2600 আছে। তো আপনারা কী করবেন, মানে 1000-এর উপরে নিয়ে আসবেন। 1000-এর উপরে নিয়ে আসলে আপনার ট্রিমারটি চলবে অনেকক্ষণ। ওকে। তো এবার গাইস আমরা ফিটিং করব। আরেকটা কথা বলে রাখি, দেখেন আপনারা মার্কেটে কিন্তু এই যে অরিজিনাল ব্যাটারির মধ্যে পিন আছে, পিনটা কিন্তু আপনারা নাও পাইতে পারেন। যদি না পান কী করবেন, আপনারা কিন্তু এই পাশে সোল্ডার করে নেবেন। যেমন আমি একটি ব্যাটারিতে প্রথমেই আমি সোল্ডার করে রেখেছি। দেখেন এখানে আমি দেখেন এই যে ওয়্যার দিয়ে 2টা পিন এদিকে বানিয়ে রাখছি। তো আমরা এই টিমারের এই ব্যাটারিটা বসাবো। তো এখানে আপনারা প্লাস মাইনাস দেখে এভাবে সোল্ডার করে, দেখেন এভাবে সোল্ডার করে প্লাস আর মাইনাস দেখে আপনারা কিন্তু ফিটিং করে নেবেন। তো এবার দেখেন আমি এখানে ফিটিং করতেছি এবং কি সোল্ডার করে নেব। গাইস দেখুন, আমি এই টিমারের যে ব্যাটারিটা বসালাম কিন্তু অনেক সুন্দর বসছে, আর কোনো সমস্যা হবে না। এই ব্যাটারিটা কিন্তু অনেক লাইফও আছে, কারণ এটা 2 এম্পিয়ার। এম্পিয়ার মানে হচ্ছে লাইফ, কতটুকু লাইফ, তাহলে এটার লাইফ কিন্তু অনেক ভালো। 2 ঘন্টা চলবে একবার চার্জ দিলে। তো দেখুন অনেক সুন্দর বসছেও। এবার আমরা কি করব, একবার
এখান থেকে আমরা এবারে ডাইরেক্ট একটা সুইচ দেবো, দিয়ে দেখবো, দেখেন আমার মোটরটাও কিন্তু এখন ঘুরতেছে, তার মানে ব্যাটারিটা বরাবর বসছে। এবার আমরা ফিটিং করব। তো গাইস, এই ধরনের ট্রিমারের কিন্তু সবসময় ব্যাটারির সমস্যা হয়, মোটর অত সহজে যায় না, এবং কি আর কোনো প্রবলেম, বোর্ডও প্রবলেম আসে না। এটার প্রবলেম শুধু আসে এই যে ব্যাটারিতে। তো আপনারা যদি এই ধরনের ট্রিমার করে থাকে, অবশ্যই আপনারা আজকে যেভাবে আমরা ব্যাটারি ফিটিং করলাম ঠিক এইভাবে ফিটিং করে ব্যাটারিটি ট্রিমারটি আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন চলে। দেখুন আমরা এবার ফিটিং করে নিলাম সবগুলো আমাদের ট্রিমারটা। দেখেন এভাবে আমরা একবার সুইচ দেব, দেখেন ট্রিমারটা চলতেছে। আমরা যদি বসাই নিই ভালোভাবে তখন কিন্তু অনেক সুন্দর চলবে। এবার কি করব, আমরা এখানে বসাই নিলাম, এখানে কিন্তু অন হবে, কারণ এখানে যে ধাক্কা দিলে চলে আসছে। এবার আমরা এখানে এটা অফ করে আমরা এই যে বাটনটা আছে এই বাটনটা আমরা লাগাই নেব, দেখেন। এবার দেখুন গাইস, আমার এই ট্রিমারটা কিন্তু রেডি হয়ে গেছে, এবং কি অনেক দিন চলবে, আমি গ্যারান্টি বলতেছি। আপনার যদি এই ধরনের ট্রিমারের সাথে সমস্যা হয় আপনি নিজেই রিপেয়ার করতে পারবেন। দেখেন আমার ট্রিমারটা কিন্তু অনেক সুন্দর চলতেছে, এবং কি অনেক হেভি। একটু অয়েল ইউজ করবেন, দেখবেন আরও ভালো হবে, ট্রিমারটা স্পিডও বাড়বে, অনেক সময় চার্জও যাবে। দেখেন আমি অয়েল দিলাম। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। বাই, টাটা।